শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনায় বন্যার পানি অনেকটা নামলেও মানুষের দুর্ভোগ কমছে না। শেরপুরের কয়েকটি উপজেলার অবস্থা অত্যন্ত নাজুক। সেখানে এখনও হাজার হাজার মানুষ পানিবন্দী রয়েছে। খাদ্য ও খাবার পানির সংকট। শেরপুরের নালিতাবাড়ির 4টি ইউনিয়ন, নকলার 4টি ও ঝিনাইগাতির 2টি ইউনিয়ন বন্যায় বেশ বিপর্যস্ত হয়। এরই মধ্যে পানি অনেকটাই নেমে গেছে, কিন্তু কমেনি মানুষের ভোগান্তি। জ্বলছে না উনুন, অনেকেই রয়েছেন খোলা আকাশের নিচে। মানুষের বাইরে বাইরে চাই আমাকে খাই সারা চরি এইভাবে আসছিলাম, গড্ডার তলে থাকতাম, সম্পূর্ণ হন পানি বাসায় নিয়ে গেছে। আমাদের ঘর বাড়ি বন্যায় বাসায় নিয়ে গেছে গা, আমাদের থাকাটা খুব মুশকিল হয়ে গেছে গা। আমরা অন্যের বাড়িতে বসবাস করছি। এই এলাকার মানুষ এখন ভিখারি অবস্থা, এদের বাড়ি নাই, ঘর নাই। পানিবন্দী মানুষকে উদ্ধারে ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর তৎপরতা ছিল শুরু থেকেই, এখনো তা চলছে। প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় চলছে ত্রাণ কার্যক্রম। পুনর্বাসনের জন্য রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম হিসেবে আমরা টিনের চাহিদা দিয়েছি এবং অন্যান্য আর্থিক তহবিলের চাহিদা দিয়েছি। আশা করি আমাদের কাছে এগুলো আসলে আমরা ব্যবস্থা নিতে পারব। ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলার বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে। এখনো পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। আমরা 3-4 দিন ধরে খাওয়া দাওয়া নাই, পানির মধ্যে আমরা বাঁচতে কষ্ট করতেছি। বিপদে আছি আমরা খুব, পানির মধ্যে আনিগুনি করতে না, কিলুমা যাইতে না, বান কাটি করে কাম করে খাই, কিলুমা অঞ্চল লতাই না। সীমাবদ্ধতার মধ্যেও সবার কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে বলে জানায় স্থানীয় প্রশাসন। আমরা যখন নিউজ পাচ্ছি কন্ট্রোল রুমে যে সাপোর্টটা দরকার, সেটা স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, ত্রাণের ক্ষেত্রে হোক, চিকিৎসার ক্ষেত্রে হোক, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেই সাপোর্টটা দিচ্ছি। সুতরাং আমাদের একেবারে সরকারের পুরো প্রস্তুতি আছে এবং সরকারের পুরো সাপোর্ট আছে। নেত্রকোনায়ও বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে রয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। তলিয়ে রয়েছে প্রায় 25,000 হেক্টর আমন ধানের জমি ও 177 হেক্টর শাকসবজির ক্ষেত। ভেসে গেছে 1,500-এর মতো পুকুর ও মাছের ঘের। আফরিদ হাসান, দীপ্ত বার্তা কক্ষ।